হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি শরীফুল ইসলাম। আমি এই মুহূর্তে অবস্থান করছি রিয়াদে, সানিয়া কোম্পানিতে। আমরা 5 জন ড্রাইভার গাড়ি নিয়ে আসছি। একই গাড়িতে 2টা করে এক্সকাভেটর। এ হচ্ছে এখানে হচ্ছে একটা, আর এটা হচ্ছে আমার গাড়ি। সামনে থেকে যদি দেখাই, এরকম দেখে ভলভো নিউ মডেল অটোমেটিক। গাড়ির ভেতরটা যদি একটু দেখাই, আচ্ছা সিঁড়ি, এই হচ্ছে গাড়ি ইন্টেরিয়র। ড্রাইভার সিট, এ হচ্ছে বেড, শোয়ার জায়গা। আচ্ছা, উপরে কাপড়টা দেওয়ার উদ্দেশ্য হলো একটু রোদ, যখন গরমকাল থাকে তখন কেবিনটা একটু গরম কম হয়, ঠান্ডা থাকে বেশি। এমনিতে এসি আছে গাড়িতে, গরম ঠান্ডা দুটোই আছে। তো এখানে ফ্যানও আছে, এসি বাতাসটা পুরো কেবিনে ফ্যানটা ঘুরায়। খুব ভালো একটা গাড়ি, সার্ভিস ভালো, লোড বেশি, খুব 40-50 টন মতো লোড আছে, এই জন্য গাড়ির চাকা ডেবে গেছে। এই যে 2টা এক্সকাভেটর একই সাথে লোড করা, 3 এক্সেল লোবেট। এখানে একটা পানির ড্রাম রাখা আছে, এখানে পানি আছে ড্রামে। যদি খুলে দেই, এই যে পানি আসছে। আর এখানে হচ্ছে কিচেন রুম, গ্যাস চুলা, পানি, বর্তন, উপরেও আছে কিছু বর্তন, মশলা, তেল। এখানে আছে চাউল, পানির বোতল, সার্ফ। আলহামদুলিল্লাহ, মা বাবার দোয়ায়, আপনাদের মুরব্বির দোয়ায়, আল্লাহর রহমতে আমি এখন সৌদি আরবে একটা ভালো একটা পজিশনে আছি, ভালো একটা সম্মানজনক কাজ করতেছি। তো একটা ভালো একটা কোম্পানিতে আছি আলহামদুলিল্লাহ। অনেক বড় একটা গাড়ি আমার দায়িত্বে আছে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহর রহমতে আমি ভালোভাবে সব কিছু নিজের দায়িত্ব পালন করতে পারি। এই হচ্ছে আমার গাড়িটা। ওকে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।